ভর দুপুরে দমদম মেট্রো স্টেশনে গুলি চলল। মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের সামনে গুলি চলে। আরপিএফ এর এসএলআর থেকে ছিটকে আহত হয়েছেন দুজন। ডিউটি বদলের সময় রাইফেল থেকে গুলি ছিটকে বিপত্তি, এরকমই জানা যাচ্ছে। আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। আবির, ঠিক কি হয়েছে? দেখো, যেটা জানা যাচ্ছে পুলিশ সূত্র থেকে যে আজকে আরপিএফ এর দুজন কনস্টেবল যাদের হাতে এসএলআর ছিল, অর্থাৎ এসএল রাইফেল নিয়ে তারা সেখানে নিরাপত্তার দায়িত্বে তারা ছিলেন এবং তাদের মধ্যে একজনের হাতেই বন্দুক ছিল এবং তার ডিউটি শেষ হয়ে যাওয়ার পর হাত বদল করা হচ্ছিল সেই আগ্নেয়াস্ত্র বা সেই এসএল রাইফেল। এবং এই যখন এই প্রক্রিয়া চলছে তখনই কোনো ভুলবশত বা কিভাবে সেটা খতিয়ে দেখছেন পুলিশ যে ওই বন্দুকটি নিচে পড়ে যায়, মেঝেতে পড়ে যাওয়ার পর সেই ককটি ওপেন হয়ে যায় এবং তারপরে ট্রিগারে কোনোভাবে হাত লেগে দুটো গুলি কিন্তু বেরিয়ে আসে এবং দমদম স্টেশনের টিকিট কাউন্টারের কাছেই কিন্তু সেই গুলি লেগেছে। যদিও যেটা পুলিশ প্রাথমিকভাবে যেটা মনে করছেন, সেই গুলিগুলো যে দুটি গুলি লাগে সেটা দেয়ালে লেগে সেই গুলিগুলো ছিটকে দুজনের আহত হয়েছেন দুজন এবং গুলিবিদ্ধ না হলেও ওই গুলিতে কিন্তু আহত হয়েছেন দুজন, একজন পুরুষ এবং একজন মহিলা। প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে বারুইপুরের সম্ভবত তারা দুজনই বাসিন্দা এবং দুজনকেই আরজিকর হাসপাতালে ইতিমধ্যে ভর্তি করা হয়েছে। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী রয়েছে, অর্থাৎ দমদম মেট্রো স্টেশনের কাছে। যে দুজন এই কনস্টেবল সেখানে উপস্থিত ছিল এবং ডিউটি তারা বদল হচ্ছিল এবং তারা এই যে এসএল রাইফেল সেটা বদল করছিল, হাত বদল করছিল, তার সঠিক প্রক্রিয়ায় হাত বদল হয়েছিল কিনা, কোন রকম সেখানে কোন রকম সঠিক প্রক্রিয়াগুলো দেখা হয়েছিল কিনা সেটা যেমন দেখা হচ্ছে, প্রপার ডকুমেন্টেশন হয়েছে কিনা সেটা দেখা হচ্ছে, দুজনকেই দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কলকাতা পুলিশের পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে যেমন রয়েছেন, ঘটনাস্থলে রয়েছে রেল পুলিশও। ইতিমধ্যে এই বিষয়টি কিন্তু জেনেছে রেল কর্তৃপক্ষ, তারাও এই বিষয়টি কিন্তু নিয়ে ভাবনা চিন্তা করছে কিভাবে এই ঘটনা ঘটলো। সিসিটিভি ক্যামেরা রয়েছে সেই জায়গায়, সেটাও কিন্তু তারা দেখার চেষ্টা করছেন এবং সিসিটিভি ক্যামেরা ফুটেজও খতিয়ে দেখা হচ্ছে সমস্ত ঘটনা কি হয়েছে। আমি একটা বিষয় জানতে চাইবো, ভরা মেট্রো স্টেশন, সেই সময় প্রচুর মানুষ যাতায়াত করেন, সেই সময় এরকম গুলি চললো, যাত্রীদের মধ্যে নিশ্চয়ই আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। তবে একেবারে যথেষ্টই চাঞ্চল্য ছড়ায়, যথেষ্টই আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা যে দুজনের গুলি লেগেছে বা দুজনকে পরোক্ষভাবে গুলি লেগেছে বলা চলে, তার কারণ ডাইরেক্ট গুলি তাদের গুলিবিদ্ধ তারা হননি এবং এক জায়গায় লেগে তাদেরকে ছিটকে এসছে এবং তারা দুজনই আহত হয়েছেন এবং তারা দুজনকেই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তারা কিন্তু মেট্রোর টিকিট কাউন্টারের লাইনেই দাঁড়িয়েছিলেন, অর্থাৎ যখন এই ঘটনাটি ঘটে বা গুলিটা বেরিয়ে আসে থেকে তখন কিন্তু মেট্রো যে টিকিট কাউন্টারের লাইন সেখানে কিন্তু ভিড় ছিলই। স্বভাবতই একটা চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্ত শুরু করছে ইতিমধ্যে সিটি থানার পুলিশ। দুজন কনস্টেবল, যে দুজন কনস্টেবলের মধ্যে এই এসএলআরটি হাত বদল হচ্ছিল ডিউটি শেষ হয়ে যাওয়ার এবং আরেকজন ডিউটি ধরবেন বলে, সেই ক্ষেত্রে লোডের অবস্থায় এই এসএলআর তারা নিয়েছেন, হাত বদল করেছেন এবং তার সঙ্গে ডকুমেন্টেশন প্রপার ভাবে হয়েছিল কিনা এই বিষয়গুলো তাদের দেখার, যদিও তারা সিকিউরিটি দেখার জন্য তারা এই ডিউটি চেঞ্জ হওয়ার সময় তাদের আগ্নেয়াস্ত্র দ্বারা বদল হয়েছিল এবং এই ঘটনায় কিন্তু যথেষ্টই চাঞ্চল্য। এখনো প্রচুর পরিমাণে পুলিশ আধিকারিকরা তারা রয়েছেন দমদম মেট্রো স্টেশনে। এখন দেখার বিষয়ে এই দুজনের বিষয়ে কি তথ্য সন্ধান করতে পারেন তদন্তকারীরা, তার কারণ স্টেশনে কিন্তু তাদের অন্যতম হেল্প হতে পারে যে দমদম স্টেশনের ভেতরে যেখানে ঘটনা ঘটেছে সেখানে সিসিটিভি ক্যামেরা রয়েছেই এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজও তারা খতিয়ে দেখতে পারবেন এবং পাশাপাশি বেশ কিছু প্রত্যক্ষদর্শীকেও তারা পাবেন যে প্রত্যক্ষদর্শী বিষয়টি দেখেছেন। এবং যেটা প্রাথমিকভাবে ওই দুই কনস্টেবল তারা দাবি করেছেন পুলিশের কাছে যে যখন হাত বদল হচ্ছিল তখনই কোনোভাবে এসএলআরটি পড়ে যায় এবং তারপরে ককটি ওপেন হয়ে যায় এবং কোনোভাবে ট্রিগারে হাত লেগে এই গুলি দুটি বেরিয়ে আসে। যদিও ডাইরেক্টলি কোনো গুলি কারোর গায়ে লাগেনি, কিন্তু এই ঘটনায় কিন্তু দুজন গুরুতর আহত হয়েছেন ও তাদেরকে আরজিকর হাসপাতালে চিকিৎসাধীন। অনুসুয়া, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, ভর দুপুরে দমদম মেট্রো স্টেশনে চললো গুলি। মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের সামনে গুলি। আরপিএফ এর এসএলআর থেকে গুলি ছিটকে দুজন আহত হয়েছেন। আরপিএফ এর রাইফেল থেকে গুলি ছিটকে আহত হয়েছেন দুজন। যেরকম জানা যাচ্ছে, ডিউটি বদলের সময় রাইফেল থেকে গুলি ছিটকে যায়, যার ফলে এই বিপত্তি। যে সময় ঘটনা ঘটছে দমদম মেট্রো স্টেশনের যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে কিভাবে এসএলআর থেকে এভাবে গুলি চললো তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে পুলিশ। সিসিটিভি ফুটেজ খুঁটিয়ে দেখা হচ্ছে। দুজন আহত হয়েছেন, দুজনকে ইতিমধ্যে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই মুহূর্তে সেই ছবি দেখতে পাচ্ছেন, ভর দুপুরে দমদম মেট্রো স্টেশনে গুলি। মেট্রো স্টেশনের টিকিট কাউন্টারের সামনে থেকে গুলি চলে, ডিউটি বদল করছিলেন এবং সেই সময় রাইফেল থেকে, আরপিএফ এর রাইফেল থেকে গুলি ছিটকে বিপত্তি। ইতিমধ্যেই যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল। ঘটনাস্থলে পুলিশ রয়েছে, দমদম মেট্রো স্টেশনে এখনো পুলিশ কর্মী রয়েছে, কিন্তু কিভাবে এসএলআর থেকে গুলি চললো তা নিয়ে তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে।
আমাদের প্রতিনিধি আবির রয়েছেন আমার সঙ্গে এখনো টেলিফোন লাইনে। আবির, রাইফেলে তো সেফটি লক থাকে, সেই সেফটি লক থাকা সত্ত্বেও কিভাবে গুলি চললো? দেখো, ঠিক এই জায়গাতেই তো প্রশ্ন, যে যেভাবে ওপেনলি রাইফেল হাত বদল হয়েছে বা সরাসরি হাত বদল হয়েছে এবং তারপরে এইভাবে যারা দাবি করছে এই কনস্টেবল যে দুজন যে রাইফেলটি পড়ে যায় এবং তারপরে পড়ে যাওয়ার পরে কোনোভাবে সেখান থেকে গুলি বেরিয়ে আসে। এবার তাদের বক্তব্য, পুলিশ আধিকারিক এই বিষয়গুলো খতিয়ে দেখার চেষ্টা করছেন যে কি কি। তুমি দেখেছো যে গতকাল আমরা দেখেছি যে একটি এই ধরনেরই ঘটনা ঘটেছিল, সেখানে একজন পুলিশ কর্মীর মৃত্যু অবধি হয়েছিল। এবং খড়গপুরে যে এই ঘটনা ঘটেছে সেই ক্ষেত্রেও কিন্তু একই ধরনের কিন্তু যুক্তি সামনে আসছিল। কিন্তু এই ক্ষেত্রেও তদন্তকারীরা যেটা বলছেন যে থানার ভেতরে, সেই সময় থানার ভেতরে যেমন সিসিটিভি ছিল না, আজকে কিন্তু যেখানে ঘটনা ঘটেছে সেখানে কিন্তু সিসিটিভি রয়েছে এবং সিসিটিভিতে তারা সমস্ত বিষয়টি দেখতে চান। তবে এই ঘটনায় যথেষ্টই চাঞ্চল্য ছড়িয়েছে এবং কি ঘটনা, কি বক্তব্য রাখছেন ওই দুজন কনস্টেবল, সেদিকে যেমন নজর এদিকেও তদন্তকারীদের, যে যারা সেখানে উপস্থিত ছিল তারা চোখে কি দেখতে পেয়েছিলেন, কি ঘটনা ঘটেছিল, সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে বলে তাদের কিন্তু বক্তব্য। আবির, ইতিমধ্যে দুজন আহত হয়েছেন, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিছু জানা যাচ্ছে তাদের আঘাত কতটা গুরুতর? দেখো, এখনো পর্যন্ত যারা চিকিৎসাধীন, তাদের চিকিৎসা চলছে, তাদেরকে এখনো পর্যন্ত হাসপাতালে নিয়ে যাওয়া, তাদেরকে ভর্তি করা হয়েছে। তারা যারা বলছেন যে এই ঘটনার পর তারা মূলত যে দুজনের পরিচয় ইতিমধ্যে জানা গেলেও তারা বারুইপুরে সম্ভবত দুজনে থাকে এবং তাদের পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে প্রপার চিকিৎসা করে। যদিও তারা গুলিবিদ্ধ হননি, কিন্তু তারা আহত হয়েছেন এবং তাদের দুজনকে ইতিমধ্যে ভর্তি করা হয়েছে এবং সমস্ত রকম ট্রিটমেন্ট করা হয়েছে। একটি বিশেষ মেডিকেল বোর্ডও গঠন করা হয়েছে বলে আরজিকর হাসপাতাল সূত্রে আমরা জানতে পারছি। ধন্যবাদ আবির।